like this? गाइस हमरा चले लाइटरूम 5.0 अपग्रेड प्रीमियम वर्जन मध्य सो एखान चले जाब सरसरी अल फोटोसे तो ये प्रथम रखी जो मेन फोटो के फर्स्टे रिटाच करब प्रिसेट दिए दें से पिक्सल नहीं गए फोटो के मैनुपुलेट करब तो अनेक फोटोर मजखने फोटोटी आज के मैनुपुलेट प्लस रिटाचिंग करब सो एट फर्स्ट फोटोर मध्य किछु बेसिक चेक करते हैं तो फोटोते अपना देखते लाइट एवं इंटेंसिटी सब किस ठीक ठाक आज तो एक बार ऑटो क्लिक कर देखे नेब सो ये ऑटो तो क्लिक कर लम सो देखते फोटोर मध्य ऑटोमेटिक किस अपग्रेडेशन हो गए फोटोर लाइट किछु एक्सपोजर हाई छिलो सेगुलो के कमी देवा प्लस फोटो किछुटा नॉर्मल लागछे तो फोटो प्रथम किस एरकम छिलो ओवर एक्सपोज ताके आमरा ऑटोते क्लिक कर एरकम कर नियेछि तो एबार आमरा शुधुमात्र एड करब एक प्रिसेट के प्रिसेट एड करते होले एखान थेके सरासरि बैके जेते हबे प्लस आइकने क्लिक करते हबे एबं तारपरे आमरा एखाने देखते पाच्छि अनेक छवि चले एसेछे तार मध्ये तोमरा लक्ष्य करबे जे सेइ प्रिसेटटा आमरा यूज करब जार उपर र लेखा आछे एटार उपर र लेखा आछे किन्तु एटाओ एकटा प्रिसेट किन्तु एई बाकिगुलोर उपर देखछो र लेखा नेइ तो जार उपर र लेखा आछे सेटाई किन्तु एक्चुअल प्रिसेट सो এই র দেখেই তোমরা চিনতে পারবে কোনটা প্রিসেট কোনটা নরমাল ফটো তো এই যে প্রিসেটের লিংক আমি ডেসক্রিপশনে দিয়ে দেব তোমরা সেখান থেকে ইজিলি ডাউনলোড করে নাও এবং ডাউনলোড করার পর বাস আমি যেরকম স্টেপ বাই স্টেপ করে যাচ্ছি তোমরা সেরকম স্টেপ বাই স্টেপ করে যাও আশা করছি তোমাদের ফটো এরকম চকচক করবে সো গাইস বাকি কথা পরে রাখি তো আগে আমরা প্রিসেটটা ওপেন করে নিই सो प्रिसेटी हमें फोटोर एडजस्टमेंट अनुजाई शुद्ध नय तुम्हारे समस्त फोटोर एडजस्टमेंट जो फोटोर बैकग्राउंड ग्रीन बेस आई फोटोर एडजस्टमेंट नहीं फोटोटी बनिए रेखे ये प्रिसेटी बनानो आो आशा करोमर फोटोते प्रिसेटी भलोभ खाप खे जाए तो ये प्रिसेट नाम दिए ड्रामेटिक टुल तुम्हारा डिस्क्रिप्शन एक लिंक देखते पा जो लिंकर गए लेखा थको न्यू ड्रामेटिक टुल प्रिसेट तो तुम्हारा क्लिक कर ले ड्राइव अपशन ओपन हो जाए तुम्हारा इजिली डाउनलोड करते पर तो एखान थ्री डटे क्लिक करब थ्री डटे क्लिक करार पर बस नीचे दिखे गए कपि सेटिंग देखते तो एखने बस कपि सेटिंग करब कपि सेटिंग करार पर राइट क्लिक बस तारपर आमरा बैक चले जाब एबार एखाने अनेक फोटो आछे जे फोटोर बैकग्राउंडे ग्रीन बेस आमी एक एक करे दो एकटी फोटोते चेक करे देखाबो जे जे कोनो फोटोर जोन्नो ए प्रिसेटटी बेस्ट केनो सो एखाने जस्ट चले जाब आमादेर नर्माल जे मेन फोटो ताते एखाने देखते पाच्छो आमरा ओवर एक्सपोजटाके कमिये रेखेछि तो परे जोदि मने हय तो आमरा एक्सपोज आबार करते पारि सो सेटा फोटोर उपर डिपेंड करे तो एखान थेके आमरा थ्री डट क्लिक करब एखाने चले एसेछे पेस्ट सेटिंग तो बस करब पेस्ट तुम्हारा देखते जस्ट एक क्लिक कराए फोटो एकदम अपग्रेड हो गए देखते फोटो किन्तु एकदम अन्यरकम हो गए तो जूम सराई और देखते एरकम छिलो एट फर्स्ट फोटो सेकेंडली जो प्रिसेट क्लिक करलाम फोटो किन्तु एरकम हो गेलो तो एकदम कोनो कष्टेर ब्यापार नहीं एखाने तोमादेरके आलादा भावे किछुई करते हबे ना बस तुम्हारा एरकम भावे फोटो एक क्लिके एडिट करते पारो एबार एखाने आमी किछु टुल्स देखिए देव जदि तुम्हारा स्पीसेट डाउनलोड करते ना पारो ताहले एखान थेके एई व्यालूगुलो के तुम्हारा कपि करे नाओ एबं स्क्रीनशॉट निये निते पारो सेखान थेके इजिली तुम्हारा डाउनलोड करते पारो सो एटाके आमी एदिके सरिये दिई और एखाने देखते पाच्छो आमी एखाने हाइलाइट रेखेछि -81 एक्सपोजार बाड़ाइनि कन्ट्रास्टो आमी बाड़ाइनि एखाने शैडो आछे 13 और ह्वाइट लेवल एकदम जिरो ब्लैक्स लेवल आछे -26 एबार आमरा जाबो कलर टोन सेखाने आमी वाइब्रेंस के रेखेछि 13 सैचुरेशन आछे -14 कारण ए फोटोते ब्लैक कलर बेसी कारण आमी पिछनेर पुरो ग्रीन ग्रीन सब ब्लैक कर दिएछि तो एबार मेन टुले जाबो मिक्स टुल तो मिक्स टुल कतटा इम्पोर्टेंट फोटोर जोन्नो तोमरा भालो करे जानो एखाने एक एक कलारे आमी क्लिक करछि तोमरा बस एक एक कलारेर व्यालू के स्क्रीनशॉट निये नाओ तो ऑरेंजेर जोन्नो किछुटा एरकम व्यालू रेखेछि आमी आर येलोर जोन्नो एतटा प्लस ग्रीनेर जोन्नो एतटा ब्लूर जोन्नो एतटा
ডিপ ব্লুর জন্য এতটা, পিঙ্কির জন্য এতটা, প্লাস ওভারঅল পিঙ্কের জন্য কিছুই না, অল জিরো, কারণ এটা কালারফুল ফটো নয়। তো এখান থেকে ডান করব, প্লাস চলে যাবো ভিগনেটিক টুলে। এখানে আমি ক্ল্যারিটিকে একটু হাই করব, এতে ফটোতে আর একটু বেশি ক্ল্যারিটি আসবে। সো তোমরা তোমাদের ফটো হিসেবে করতে পারো। আর এখানে আমি তেমন কিছুই বাড়াই কমাইনি, হালকা একটু গ্রেন অ্যামাউন্ট বাড়াবো, কারণ এই ফটোটা আমাকে ইনস্টাগ্রামে ছাড়তে হবে। তো গ্রেন অ্যামাউন্ট বাড়ালে কী হয়, ফটোর মধ্যে ওভারঅল একটা ডিটেলস আছে। তো দেখতে পাচ্ছ আমি ফটোটাকে ওভার এত জুম করেছি কিন্তু ফটো একটু ফাটছে না, ঠিক আছে। তো এখানে যাবো শার্পনিং টুলে, শার্পনিং এফেক্ট আছে আমার 53, রেডোস আছে 1.00, ডিটেলিং আছে 25, আর বাকি নয়েজ ডিরেকশন, অর্থাৎ এই যে মুখটি এত স্মুথ দেখতে পাচ্ছ, এটা নয়েজ ডিরেকশনের জন্য। নয়েজ ডিরেকশন যদি কমিয়ে দেওয়া হয় ফটোর মধ্যে থেকে স্মুথনেস পুরো গায়েব হয়ে যাবে, আর যদি এখানে নয়েজ ডিরেকশন বাড়িয়ে দেওয়া হয় তো দেখতে পাচ্ছ ফটোর মধ্যে স্মুথনেস একা একা ফিরে আসবে। তো বাস কালার নয়েজ ডিরেকশন আমরা বাড়াবো না। আর এখান থেকে একটি নতুন জিনিস আমরা করব, ফটোর মধ্যে থেকে আমরা যে ক্রোম্যাটিক অ্যাবেন্টি আছে সেটাকে আমরা উড়িয়ে দেবো। সো এখানে আমরা ক্লিক করব রিমুভ ক্রোম্যাটিক অ্যাবেন্টেশন। তো এটা করলে কী হবে, ফটোর মধ্যে যে কোনো জিনিস যেটা ফটোকে খারাপ করে তো সেটা সেখান থেকে উড়ে যাবে, ক্রোম্যাটিক এফেক্ট আসবে একটা। সো এখান থেকে আমরা ব্যাক করব, প্লাস ফটোটিকে একবার দেখে নেব যে কেমন এডিটিং হলো। তো গাইস এই হলো আমাদের ফটো, একটু লেট হচ্ছে, এটা তোমাদের মোবাইলের র্যামের উপরে এ করে বেস করে চলে, সো একটু সময় লাগছে, বাস ফটো দেখতে পাচ্ছ। এখানে একদম দেখো ফটো একদম ফুল রিটাচড হয়ে গেছে, কিন্তু এই ফটোতে ক্রোম্যাটিক ড্রামাটিক সিনেম্যাটিক লুক দেওয়ার জন্য আমাদেরকে ফটোটিকে শেয়ার করতে হবে শুধুমাত্র পিকচার্টের মধ্যে। তো চলো এখান থেকে আমরা ফটোটিকে শেয়ার করে নিই পিকচার্টে। সো শেয়ারে ক্লিক করব, শেয়ার টু আদার ডিভাইস, আর এখান থেকে জাস্ট আমরা পিকচার্টকে চয়েস করে নেব। সো গাইস এখানে চলে এসছে, তো এখান থেকে আমরা পিকচার্ট প্রিমিয়ামে চলে যাব। আর পিকচার্ট প্রিমিয়ামে আসার পর বাস আমরা চলে এসেছি পিকচার্টের মধ্যে। তো এখান থেকে আমরা জাস্ট একটা থেকে দুটো পিএনজি এখানে আপগ্রেড করব, যাতে ফটো আর একটু বেশি বেটার নেক্সট লেভেল এডিটিং হয়। সো এখান থেকে আমরা যাব অ্যাড ফটোর মধ্যে, আর অ্যাড ফটোর মধ্যে থেকে এখানে আমার ডাউনলোড ফাইলের মধ্যে আই থিঙ্ক আছে, সো জাস্ট মিনিট গাইস, ডাউনলোড ফাইল আই থিঙ্ক না এখানে নেই, অ্যাড ফটো, সো গাইস আমরা এখানে পেয়ে গেছি আমাদের পিএনজি। একটু খুঁজতে লেট হলো বিকজ আমি বুঝতে পারছিলাম না কোথায় রেখেছি। সো এখান থেকে ব্লেডিং মোডকে আমরা করে নেবো স্ক্রিন, আর তারপর আমরা জাস্ট একে জুম করব এবং একদম সাইডে ঠিক যেখানে ট্রি আছে সেখানে আমরা একে অ্যাডজাস্ট করে নেব। সো এর অপাসিটি একটু হালকা কমাতে হবে, সো আই থিঙ্ক ইহাঁ পর হ্যাঁ, তো অপাসিটি আমরা হালকা কমিয়ে দেব, আর তারপরে কি আমরা অ্যাডজাস্ট করে নেবো কিছুটা এরকমভাবে। সো এতে ফটোর মধ্যে একটা সানসাইনওয়ালা লুক আসবে। আর তারপরে আমরা কি করব, যে ম্যানিপুলেশনের কথা উঠেছিল, আমরা যাব এফেক্টসের মধ্যে। আর এফেক্টসের মধ্যে গিয়ে এখানে দেখতে পাচ্ছ ব্লার বলে একটি অপশান আছে, তো সেখানে গিয়ে আমরা চুজ করে নেবো লেন্স ব্লার, ব্লারওয়ালা অপশান। আর এখান থেকে আমরা ব্লারের যে রেডিয়াস আছে সেটাকে রাখবো মাইনাস কিছুটা এরকম ধরনের, আর লাইটনেস এফেক্টকে আমরা রাখবো কিছুটা কম, অর্থাৎ 13। তো এখান থেকে আমরা ইরেজারে ক্লিক করব, দেন আমি জুম করে দেখাই, ফটো এখন পুরো ব্লার হয়ে আছে। তো এখানে আমরা জাস্ট করব কি ইনভার্ট অপশন ক্লিক করব, তারপর রিস্টোর, ব্রাশে গিয়ে সাইজকে একটু ছোট করে নেব, দেন আমরা হার্ডনেসকে করব একটু
একটু এরকম বাস এরকমটা ভ্যালু রেখে আমরা বাস এইখানে এরকম একটু পেন্ট করব। তাতে ফটোর মধ্যে একটা ডিএসএলআরওয়ালা লুক আসবে, অর্থাৎ ডিএসএলআরের ব্লার একটু বেশি হার্ড হয় আর মোবাইলের ব্লার একটু নর্মাল হয়। সো এখানে আমরা একটু এরকম করে দেবো, তো যার জন্য দেখতে পাবে ফটোর মধ্যে একটি ডিএসএলআরওয়ালা লুক আসবে। সো দেখতে পাচ্ছ গাইস, ফটো ছিল আমাদের কিছুটা এরকম ধরনের, আর আমরা এখানে রিটাচিং করার পর ফটো কিছুটা এরকম হয়ে গেছে। সো এখান থেকে আমরা সরাসরি ড্র টুলের মধ্যে যাব আর ফটোকে সেভ করে নেব। সো গাইস, মর্নিংয়ে তোমরা দেখতে পাবে আমার ফটো চলে গেছে ইনস্টাগ্রামে। সো যদি ভালো লাগে তো ডিসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে রেখেছি, আর ডিসপ্লেতে আমার ইউজার নাম উঠছে তুহিন এসা ফর ইউ। সো তোমরা গিয়ে সেখানে আমাকে ফলো করতে পারো, আর যদি ভালো লাগে ভিডিওটা শেখার জন্য যদি কিছু থেকে থাকে তো প্লিজ সাবস্ক্রাইব করো চ্যানেলকে, আর সাথে থাকো, স্টে ব্লেসড, গুড নাইট গাইস।